হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি গিয়ার দিলে বন্ধ হয়ে যায় রানিংয়ে। আপনার যখন রানিংয়ে থাকে তখন গাড়ি ঠিকঠাক চলে। যখন আপনার ব্রেক হয়, গাড়ি স্লো মোশন হয়, তখন গাড়ি বন্ধ হয়ে যায়। এখন এটা কী কারণে বন্ধ হয়, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। এই সমস্যার সমাধানের জন্য কি কি করণীয় সব এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব ইনশাল্লাহ। তো এটা গ্যাসে চলে বেশিরভাগ গাড়িটি বেশিরভাগই গ্যাসে সমস্যা হয়, কারণ তেলের গাড়ি কখনোই ডিস্টার্ব করে না। আপনার 5 বছর অনায়াসে চলে। আর এই নতুন গাড়ি বলেন আর পুরাতন গাড়ি বলেন, সব গাড়ি গ্যাস করার পরেই ডিস্টার্ব দেওয়া শুরু করে। তো এখন আমরা স্পার্কগুলো চেক করছি, কয়েলগুলো চেক করতেছি। কয়েলগুলা মোটামুটি সবই ওকে আছে, এটি কোনো প্রবলেম নেই। তো সবই ওকে আছে। তো এখন আমরা প্লাগগুলো খুলে দেখবো আসলে প্রবলেমটা কী। প্লাগগুলো চেক করে দেখব। আপনার যদি কয়েল কারেন্ট না মারে, সেই ক্ষেত্রে কিন্তু গিয়ার দিলে বন্ধ হয়ে যাবে। প্লাগ যদি প্লাগে স্পার্ক না করে, সেই ক্ষেত্রে প্লাগ যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রে এটা হবে। তো এখন একটা একটা করে আমরা চেক করতেছি। প্লাগগুলা মোটামুটি দেখে মনে হইলো প্লাগগুলা ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, অনেক সময় দেখা যায় ছোটোখাটো কারণে এই প্রবলেমগুলো দেখা দেয়। হ্যাঁ, তো তখন বোঝা যায় যে আসলে না, গাড়ি কত নাই সমস্যা হয়েছে। এটা যদি আপনি চেষ্টা করেন, নিজে করতে পারবেন। হ্যাঁ, তো 10 নাম্বার এল, তারপর আপনার এই গুটি প্লাগ রেঞ্জ, এগুলো যদি থাকে অবশ্যই আপনি খুলে চেক করতে পারবেন। এখন আমরা প্রত্যেকটা প্লাগ দেখলাম, চেক করে ঠিক আছে। এখন আবার লাগিয়ে ওকে করে দিচ্ছি। তো এখন আবার স্টার্ট করে দেখব। প্রত্যেকটা প্লাগ কাজ করতেছে। কয়েলও কাজ করতেছে। আসলে কয়েলটার কী হয়েছে, কয়েলের উপরে এই রাবার থাকে, ক্যাপ। যেই ক্যাপগুলা দিয়ে মোটামুটি এটা অন্ধকারে দেখা যায় যে এখান থেকে কারেন্ট লিক করে। তো যখন এরকম কারেন্ট লিক করে, তখন আপনার কারেন্টটা যদি বাইরে করে, স্পার্ক যদি বাইরে করে, বডিতে করে, প্লাকে যদি না করে, সেই ক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো হবে। তো আমি এইগুলা চেক করে দেখলাম, প্রত্যেকটা কয়েলের কারেন্ট বডিতে মারে। রাবারের এই যে রাবারের গ্রুপ আছে, এই গ্রুপ দিয়ে বাইরে কারেন্ট মারে। তো এই রাবারগুলো আমি খুলে, রাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে। তো তারপর আমরা চেঞ্জ করি না এই রাবারের দাম বেশি না, আপনার 1,1200 টাকার মতো। 1,1200 টাকার মতো রাবারগুলো। তো এই রাবারগুলো আমরা খুলে এখানে লিকুইড পেস্ট দিয়ে দিলাম। এই আঠার দাম বেশি না, 200 টাকা বা 250 টাকা নিবে আঠাটা। তো আঠাটা এখানে দিয়ে ক্যাপগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দিব। ক্যাপগুলো সুন্দর করে লাগিয়ে পরে আবার সিলিন্ডারে দিয়ে দিব। চারোটা কয়েলই একটা করে দিতে হবে, কারণ প্রত্যেকটার এই দিক দিয়ে কারেন্টটা লিক করে, যেটা বোঝা যায় না। এটা বডিতে মারে যখন, তখন গাড়িটা আপনার কী করে, গাড়িটা খোঁট মারে। তারপর আপনার বন্ধ হয়ে যেতে চায়, গিয়ার দিলে বন্ধ হয়ে যায়, এসি দিলে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এরকম অবস্থা হয়ে যায়। আর এটা হলো বিশেষ করে প্রবোজ গাড়ি, তো 3 মাউন্টিংয়ের গাড়ি, একটু নক করলেই মনে হয় অনেক নক করতেছে। তো এটা আমরা এই কয়েলগুলা আসলে নতুন লাগাইতে পারতাম, তো লাগাইলাম না। এই কয়েলগুলোও ভালো আছে, এইগুলা অরিজিনাল কয়েলের রাবার, তো তাই রাবারগুলো আমরা মেরামত করে দিলাম।
গাড়িটি আমরা সবই ওকে করে ফেললাম। তো এখন আমরা দেখব যে গাড়িটির কয়েলগুলো সব ঠিকঠাক কারেন্ট মারতেছে কিনা চেক করে দেখব। প্রত্যেকটাই কারেন্ট মারতেছে, বাইরে কারেন্ট স্পার্ক করে কিনা সেটাও চেক করতেছি। তো আমরা যেভাবে চেক করি, যেভাবে কাজ করলাম, আশা করি এভাবে যদি আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ নিজের গাড়ি নিজেই কাজ করতে পারবেন, মেকানিকের কাছে যাওয়া লাগবে না। তো গ্যাসটা টুইনিং করে দিলাম, যারা পারেন গ্যাস টুইনিং করতে তারা করে নেবেন, কারণ আগের যেই টুইনিং ছিল সেটার সাথে এটা মিলবে না। গ্যাসটা যদি টুইনিং না করে নেন তাহলে কিন্তু প্রবলেমটা আগের মতোই থেকে যাবে, বোঝা যাবে না কি সমস্যা কি হয়েছে। সবাই গ্যাস টুইনিং করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আর একটি কথা হলো, যেটা আপনারা যদি নাই বুঝেন, প্রবলেমটা যদি না ধরতে পারেন, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।